ডেস্কটপ ইউজ করি 2012 থেকে। 2012-এর কথা এখনও খুব মনে পড়ছে। ওই সময়টা আসলে আব্বুকে কী যে কষ্ট করে ম্যানেজ করতে হয়েছে। প্রথমে বলেছিলাম, তুমি যদি আমাকে ডেস্কটপ কিনে দাও আমার রেজাল্ট খুব ভালো হয়ে যাবে পড়াশোনা। তুমি যদি আমাকে ডেস্কটপ কিনে দাও আমি এখন থেকে বাইরে খেলাধুলা করতে যাব না, বাসায় মনোযোগ দিয়ে পড়াশোনা করবো। তুমি যদি আমাকে ডেস্কটপ কিনে দাও আমি এখনই ফ্রিল্যান্সিং শুরু করবো, প্রচুর প্রচুর টাকা ইনকাম করবো। অ্যান্ড ফাইনালি আব্বু যখন কনভিন্স হলো তখন এখনও মনে আছে যে আব্বুর হাত ধরে আইডিবিতে গিয়ে আসলে প্রথম ডেস্কটপ আমার বিল করেছিলাম। সো সেই থেকে আসলে আমার ডেস্কটপ ইউজের যাত্রা শুরু। আর ডেস্কটপে আসলে কিসের মজা জানেন? ডেস্কটপের মজাটা হচ্ছে এই যে কিবোর্ড, এইটার এই স্পেস আর ইন্টারভাল, গেমের মাঝখানে কিংবা টাইপের মাঝখানে একটা স্পেস যখন আসে আর আপনি যখন এটা প্রেস করেন, এই যে ফিলটা, এটা আপনি ল্যাপটপে পাবেন না।